এক ছিল এক রাজ্য, যেখানে ভোরবেলায় ফুলেরা হাসত আর বাতাসে থাকত কদম ফুলের মিষ্টি গন্ধ। সেখানেই থাকত এক রাজকন্যা, যার নাম কদম ফুলের রাজকন্যা। সে কদম ফুলের মতো সুন্দর, তার গায়ে সবসময় মিষ্টি গন্ধ থাকত। সবার প্রিয় রাজকন্যা শান্ত ও স্নেহময়, সবাই তাকে ভালোবাসত। এক দুষ্টু জাদুকর তাকে হিংসা করত। এক রাতে সে রাজকন্যাকে অদৃশ্য করে দিল। রাজা খুব দুঃখ পেল, কিন্তু জাদুকর আরও বলল, এখন আমি আর ফুল চাই না, একটি ধাঁধার সমাধান করতে হবে। ধাঁধা ছিল, যার রূপ কদম ফুলের মতো সেই দেশে খুঁজো, যেখানে সূর্য ওঠে না। রাজা এবং সবাই ধাঁধা শুনে চিন্তায় পড়ল, কেউ সমাধান করতে পারল না। রাজার এক বুদ্ধিমান চাকর শুভ ভাবল সে রাজকন্যাকে খুঁজে পাবে। শুভ বলল, মহারাজ, আমি রাজকন্যাকে খুঁজে আনব। শুভ একটি লাঠি নিয়ে মাটির নিচের রাজ্যে যাত্রা শুরু করল। পথ অন্ধকার ও বিপদের, কিন্তু শুভ সাহস হারায়নি। অবশেষে সে একটি গুহার কাছে পৌঁছাল। কদম ফুলের সুগন্ধ ভেতরে ছড়িয়েছিল। রাজকন্যা গাছের সঙ্গে আটকে আছে, ভয় পেয়েছে। শুভকে দেখে সাহস ফিরে পেল। রাজকন্যা বলল, কে এসেছি সেখানে? জাদুকর, তুমি একজন নিরীহ রাজকন্যাকে আটকিয়েছ, যুদ্ধ করবে? জাদুকর বলল, হ্যাঁ। শুভ বুদ্ধি দিয়ে জাদুকরের সাথে যুদ্ধ করল। শুভ বলল, যদি তুমি আমাদের চেয়ে শক্তিশালী হও, গাছের একটি পাতা ছিঁড়ে দেখাও। জাদুকর গাছের পাতা ছিঁড়তে গেলে তার জাদু ভেঙে গেল। রাজকন্যা মুক্ত হল। রাজকন্যা বলল, শুভ, তুমি আমাকে বাঁচিয়েছ, ধন্যবাদ। শুভ ও রাজকন্যা রাজ্যে ফিরে এল। সবাই খুশি হল। প্রজারা বলল, দেখো দেখো, রাজকন্যা ফেরত আইছে। রাজা বলল, শুভ, আমি তোমাকে অর্ধেক রাজ্য দিতে চাই। শুভ বলল, মহারাজ, আমি কোনো রাজ্য চাই না, শুধু রাজকন্যা আমাদের সঙ্গে থাকুক। বীরত্ব হয় বুদ্ধি দিয়ে, ভালোবাসা ও সাহস দিয়ে সব সমস্যার সমাধান করা যায়। এইভাবেই কদম ফুলের রাজকন্যা আর তার রাজ্য ফিরে পেল আলো আর হাসি। আবার দেখা হবে নতুন এক রূপকথায়।